ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অল স্মার্ট বাংলা। অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের ওয়ালটনের এমন 5টি মডেলের ফ্রিজ দেখাবো যেটি আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। যাদের বাজেট সংখ্যা খুবই কম এবং যারা চাচ্ছেন একটি কম বাজেটের মধ্যে একটি ফ্রিজ কিনতে, তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। পাশাপাশি আপনাদের আপডেট প্রাইস সহ আপডেট যে অফারটি রয়েছে সেটি বলবো, এবং পাশাপাশি কিভাবে আপনি কিস্তিতে ক্রয় করবেন এবং হ্যান্ড ক্যাশে ক্রয় করলে কত % পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, কি কি ফ্যাসিলিটিস পাবেন, সব কিছু আপনাদের জানাবো। তো সব কিছু জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বরাবরের মতো সাথে আছি আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনাদের ওয়ালটনের সবথেকে ছোট মডেলটি দেখাবো, এবং যারা ছোট ফ্যামিলি বা ফ্যামিলি মেম্বার সংখ্যা কম তারা এই মডেলটি চুজ করতে পারেন। আপডেট একটি মডেল, এবং এটি আপনারা অনেকগুলো কালারে পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইনে। তো নরমাল অংশটি দেখতে পাচ্ছেন, একটি ডার্ক এবং একটি ভেজিটেবল বক্স, এবং ফ্রন্টে দুটি পকেট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, মাত্র একটি তাক ইউজ করা হয়েছে। এটি পেয়ে যাচ্ছেন আপনারা 60-40 ডিজাইনে, 60% নরমাল এবং 40% ডিপ। এবং আপডেট যত ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচারই মডেলটিতে রয়েছে। WFD 1V6 এবং এটি 132 লিটার দেখতে পাচ্ছেন। গ্রোস ভলিউম এবং নেট ভলিউম 129 লিটার। এটি ওয়ালটনে 5 স্টার রেটিং দেওয়া আছে। তো যত বেশি স্টার তত বেশি ফ্রিকোয়েন্সি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার রয়েছে, যেটা খাবারকে সতেজ রাখে, ব্যাকটেরিয়া দমনে এবং দুর্গন্ধ আসে না। ওয়াইড ভোল্টেজ ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, যেটি বৈদ্যুতিক ভোল্টেজ আপ ডাউন করলে যে সমস্যা হতে পারে সে ধরনের কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং প্রাইসটি দেখতে পাচ্ছেন ONV6 GDEL ডিজাইন, এবং এটি পাচ্ছেন 24,690 টাকায়, 24,690 টাকায়। নেক্সট যে মডেলটি দেখাবো, ডয়ার সিস্টেম এবং 50-50 ডিজাইন। ছোট ফ্যামিলির জন্য এটিও একটি বেস্ট চয়েস হবে। অনেকেই ছোট মডেলের মধ্যে ডয়ার সিস্টেম ফ্রিজ কিনতে চান। এটি GDSS ডিজাইনে পেয়ে যাচ্ছেন। 3টি ডয়ার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং 3টি ডয়ারই পর্যাপ্ত স্পেস রয়েছে, এবং এটি চাইলে আপনি ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন। নরমাল অংশটি দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক স্পেস রয়েছে। ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি ফ্রিজ, খুবই ফ্যাশনেবল। ফ্রন্ট সাইডটি দেখতে পাচ্ছেন, 3টি পকেট ইউজ করা হয়েছে। ফুল ডিপ এবং ফুল নরমাল অংশটি আমি যদি দূর থেকে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং এটির ফিচারগুলো দেখতে পাচ্ছেন, কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি মডেলটি দেখতে পাচ্ছেন WFB 1G7, গ্রোস ভলিউম 177 লিটার এবং নেট ভলিউম 175 লিটার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার এবং ওয়াইড ভোল্টেজ ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, যেটি এক্সট্রা আপনাকে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। অ্যান্টিফ্যাঙ্গেল ডোর গ্যাসকেটটি পেয়ে যাচ্ছেন, যেটি আপনি সহজেই ডোর গ্যাসকেটটি খুলে পরিষ্কার করতে পারবেন, কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জমার সম্ভাবনা নেই। GDSS ডিজাইনে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ওয়ালটন চলছে সিজন 14 ডিজিটাল ক্যাম্পেইন অফার ONG7 GDSS। এটি পাচ্ছেন মাত্র 29,990 টাকায়, মাত্র 29,990 টাকায়। তো সিজন 14-এ আপনি ফ্রিজ কিনে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এছাড়াও সর্বনিম্ন 300 টাকা থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা। এছাড়া আপনি ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট ফ্রি পেতে পারেন। যেমন আপনি ফ্রিজ কিনে ফ্রিজ, টিভি, টেলিভিশন, এসি, LED বাল্ব, কেটলি, রাইস কুকার, গ্যাসের চুলো এ জাতীয় যাবতীয় পণ্য পেতে পারেন। তো নেক্সট যে মডেলটি আপনাদের দেখাচ্ছি, এটি ওয়ালটনের গ্রাহকগণ বেশি পছন্দ করে থাকেন। এটি 50-50 ডিজাইন, এবং এটিতে আপনি অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। এই মডেলটি সবথেকে বেশি চুজ করে থাকে ওয়ালটনের গ্রাহকগণ। নরমাল অংশটি দেখতে পাচ্ছেন 50% নরমাল, এবং ডিপের অংশটি দেখতে পাচ্ছেন 50% ডিপ।
দুটি তাক ইউজ করা হয়েছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন অনেক স্পেস। আপনারা জানেন যে প্রত্যেকটি মডেলেই প্রত্যেকটি কোম্পানির ওয়ালটন, শুধু ওয়ালটন নয়, যে কোনো কোম্পানির প্রত্যেকটি পণ্যের দাম আপডেট করা হয়েছে। তো সেক্ষেত্রে ওয়ালটনেরও পণ্যের দাম কিছুটা আপডেট করা হয়েছে এবং কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল কালারগুলো প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী। এটি আপনারা GDEL ডিজাইনে পাবেন। GDEL দেখতে পাচ্ছেন, এটিতেও 5 স্টার রেটিং দেওয়া আছে। যত বেশি স্টার তত বেশি ফ্রিকোয়েন্সি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। কম্প্রেসর 12 বছর, ওয়ালটনের প্রত্যেকটি ফ্রিজে আপনি কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটির মডেলটি দেখতে পাচ্ছেন WFD অন F3। এটি পেয়ে যাচ্ছেন গ্রোস ভলিউম 176 লিটার এবং নেট ভলিউম 163 লিটারে। পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার ওয়াইড ভোল্টেজ ডিজাইন এবং অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট পেয়ে যাচ্ছেন। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 28,490 টাকায়। অন F3 GDEL মাত্র 28,490 টাকায় আপডেট প্রাইস। নেক্সট এটিও দেখতে পাচ্ছেন সেম 28,490 এবং এটিও 28,490, শুধু কালারটি ভিন্ন। আপনি এগুলো অনেকগুলো ফ্যাশনেবল কালারে পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দের কালারটি অবশ্যই ক্রয় করবেন। দূর থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ। বন্ধুরা, নেক্সট যে মডেলটি দেখাবো 50-50 ডিজাইন এবং আপডেট কালার। এই কালারটি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে এবং এই মডেলের ফ্রিজটিও ওয়ালটনের গ্রাহকরা সব থেকে বেশি পছন্দ করে থাকেন। যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা 4 থেকে 5 জন বা একটু মিডিয়ামের মধ্যে কিনতে যাচ্ছেন, যাদের বাজেট 30+ বা 30, তারা এই মডেলটি চুজ করতে পারেন এবং এটিতে আপনি আপডেট সব ফিচার পেয়ে যাবেন। এটি 3টি ডিজাইন হয়ে থাকে, GDEL, GDXX এবং GDSS। তো আমি যে ডিজাইনটি দেখাবো GDEL দেখতে পাচ্ছেন। তো ডিজাইন ভিন্নতার জন্য প্রাইসটা একটু কম বেশি আছে। কালারটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার। 50-50 ডিজাইন। নরমালের অংশটি দেখতে পাচ্ছেন অনেক স্পেস, একটি ভেজিটেবল বক্স এবং ফ্রন্টে 3টি পকেট পেয়ে যাচ্ছেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন অনেক স্পেস ডিপে। মিডিয়াম বাজেটের মধ্যে সবথেকে বেস্ট একটি মডেল। লক সিস্টেম, ওয়ালটনের প্রত্যেকটি ফ্রিজে লক সিস্টেম রয়েছে। দূর থেকে যদি আপনাদের ফুল অংশটি দেখাই, ডিপ এবং নরমালের, দেখতে পাচ্ছেন অসাধারণ। তো বন্ধুরা, আপনারা যারা হ্যান্ড ক্যাশে ক্রয় করবেন, আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে আপনি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি ওয়ালটনের 5 স্টার রেটিং দেওয়া রয়েছে। কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এর ওয়ারেন্টি গ্যারান্টির কথা যদি বলি, তো মডেলটি দেখতে পাচ্ছেন WF2A3 এবং এটি পেয়ে যাচ্ছেন 176 লিটারে এবং আপডেট যত ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচারই আপনি এটিতে পাবেন। 100% কপার কন্ডেন্সারও এটিতে ব্যবহার করা হয়েছে। তো এর ওয়ারেন্টি গ্যারান্টির কথা যদি বলি, আপনি কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি পাবেন, পাশাপাশি ফ্রি হোম সার্ভিস পাবেন 5 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি এবং 4 বছর আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটি যাতায়াত ভাড়া দিতে হবে এবং 1 বছর পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাশাপাশি এর যে স্পেয়ার পার্টস রয়েছে সেগুলো 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো আপনি নিশ্চিন্তে ওয়ালটনের ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। তো 2A3 GDEL এটি পাচ্ছেন মাত্র 31,990 টাকায়। আপনার বাজেট যদি 30 বা 30+ হয়ে থাকে তাহলে আপনি এই মডেলটি চুজ করতে পারেন। নেক্সট যে মডেলটি দেখাবো 40-60 ডিজাইনের, 40% নর্মাল এবং 60% ডিপ। এই ফ্রিজটি সব বিশেষত্ব হলো এটি 60% ডিপ এবং GDEL ডিজাইনে দেখতে পাচ্ছেন। নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন যদিও 40%, বাট অনেক স্পেস রয়েছে। যারা ফ্যামিলি মেম্বার সংখ্যা 4 থেকে 5 জন তারা এই মডেলটি চুজ করতে পারেন। আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে সর্বোচ্চ 10% ডিসকাউন্ট পাবেন। বিকাশ বা নগদ পেমেন্ট করলেও আপনি 10% ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন এবং এটিতে দেখতে পাচ্ছেন LED লাইট সিস্টেম রয়েছে ডিপেও। আপনি চাইলে EMI সিস্টেমে কিনতে পারবেন।
ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। তো ফুল ডিপ এবং ফুল নরমাল অংশটি দেখতে পাচ্ছেন। আসছে কোরবানি মৌসুম, আর কিছুদিন পরেই কোরবানির আমেজ শুরু হবে। তো অনেকেই ফ্রিজ কিনতে যাচ্ছেন, তো আপনারা ওয়ালটনের এই ফ্রিজগুলো, এই মডেলগুলো নিঃসন্দেহে আপনারা চুজ করতে পারেন। এটিও আপডেট যত ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচারই এই মডেলতে পাবেন। কম্প্রেসর 12 বছর গ্যারান্টি এবং মডেলটি দেখতে পাচ্ছেন WFV 2V3। গ্রোস ভলিউম 223 লিটার এবং নেট ভলিউম পেয়ে যাচ্ছেন 219 লিটার। পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার, ওয়াইড ভোল্টেজ ডিজাইন এবং অ্যান্টিফ্যাঙ্গেল ডোর গ্যাসকেট সহ আপডেট সব ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। তো 2V3 GDEL এটি পাচ্ছেন মাত্র 32,490 টাকায়। কালারটি দেখতে পাচ্ছেন, এর অনেকগুলো ফ্যাশনেবল কালার রয়েছে। নেক্সট যে মডেলটি দেখাবো, যারা একটু বড় ফ্যামিলি বা একটু বেশি স্পেস ফ্রিজ কিনতে যাচ্ছেন, যাদের একটু বেশি ডিপ বা নর্মাল পছন্দ হয়ে থাকে, প্রয়োজন হয়ে থাকে, তারা এই মডেলটি চুজ করতে পারেন। এটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফ্যাশনেবল কালারে পেয়ে যাচ্ছে। আপনি যখন ফ্রিজগুলো বাসায় ব্যবহার করবেন, দেখতে আপনার খুবই সুন্দর মনে হবে এবং আপনার রুমের একটা সৌন্দর্য ফুটে উঠবে। নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন, এটি চওড়ায় আপনি অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। ভিতরে দেখতে পাচ্ছেন ইনসাইডে অনেক স্পেস এবং ফ্রন্টে 3টি পকেট পেয়ে যাচ্ছেন, একটি ভেজিটেবল বক্স সহ। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, অনেক স্পেস, 2টি তাক ইউজ করা হয়েছে। আপনি এটি ডিপে আপনি চাইলে 50 থেকে 60 কেজি মাংস আপনি ফ্রোজেন করতে পারবেন। ফিচারগুলো দেখে আসবো। এটি ওয়ালটনের 5 স্টার রেটিং ব্যবহার করা হয়েছে, বিএসটিআই কর্তৃক অনুমোদিত। কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি। মডেলটি দেখতে পাচ্ছেন WEF 2H2 এবং এটি পেয়ে যাচ্ছেন গ্রোস ভলিউম 282 লিটার, অ্যান্টিফ্যাঙ্গেল ডোর গ্যাসকেট, ওয়াইড ভোল্টেজ ডিজাইন এবং 100% কপার কন্ডেন্সার সহ আপডেট সব ফিচারে পেয়ে যাচ্ছেন। এবং এটি পাচ্ছেন মাত্র 35,490 টাকায়, মাত্র 35,490 টাকায়। তো বন্ধুরা, আপনারা যারা মডেলগুলো ক্রয় করতে চান, আপনারা ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।